সো গাইজ দেখতে পাচ্ছ আমার সামনে অনেকগুলো টয় ইকুইপমেন্ট রয়েছে। সো গাইজ আজকে আমি এগুলোকে ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো গাইজ। তো গাইজ চলো আমাদের ফার্স্ট পেজটি আমরা ক্লিন করে নিই। ওয়াও গাইজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি এরোপ্লেন, রেড কালারের গাইজ, খুবই সুন্দর। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি আরও ভেহিকলস রয়েছে। সো গাইজ দেখতে পাচ্ছি একটি রেড কালারের F1 রেসিং কার, খুবই সুন্দর। সো গাইজ চলো আমাদের নেক্সট ভেহিকলসটি ক্লিন করে নিই। দেখতে পাচ্ছ 3 ভেহিকলস। ওয়াও গাইজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর মোটর বাইক, রেড কালারের অ্যান্ড গ্রিন কালারের অ্যান্ড ইয়েলো কালারের 3টি মোটরসাইকেল গাইজ, খুবই সুন্দর। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কার রয়েছে। গাইজ দেখতে পাচ্ছ ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের 2টি রেসিং কার, খুবই সুন্দর গাইজ, খুবই সুন্দর স্টাইলিশ একটি মডেল। তো গাইজ চলো এগুলোকে আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো। সো গাইজ দেখতে পাচ্ছ খুবই মিনি সাইজ একটি F1 রেসিং কার, হোয়াইট কালারের অ্যান্ড অরেঞ্জ কালারের একটি F1 রেসিং কার, গ্রিন কালারের একটি F1 রেসিং কার অ্যান্ড পার্পল কালারের একটি গ্রিন কালার কম্বিনেশনের একটি রেসিং কার গাইস। অ্যান্ড এখানে আরও কিছু কার দেখতে পাচ্ছি গাইস। তো চলো এগুলোকে খুব সুন্দরভাবে আমরা ক্লিন করবো, দেন তোমাদেরকে ইন্ট্রোডিউস করবো গাইস। ওয়াও গাইস, রেড কালারের রেসিং কার, পার্পল কালারের রেসিং কার গাইস। দেখতে পাচ্ছ এখানে ফোর হুইলার্সের অনেকগুলো রেসিং কার রয়েছে রেড কালারের গাইস। সো গাইস চলো এগুলোকে আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। ওয়াও দেখতে পাচ্ছ আমাদের মিনি সাইজ F1 রেসিং কারগুলো, খুবই সুন্দর লাগছে, ব্লু কালারের গাইস। সো গাইস চলো এগুলোকে আমরা কালেক্ট করে ক্লিন করে ফেলি। ওয়াও গাইস দেখতে পাচ্ছ many F1 রেসিং কার। চলো এগুলোকে আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিই গাইস। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে গাইস। দেখতে পাচ্ছ আরও কিছু রেসিং কার রয়েছে গোল্ডেন কালারের গাইস। সো গাইস একটি মিনি সাইজের কার অ্যান্ড এখানে একটি মিনি সাইজের ড্রামট্রাক রয়েছে ব্লু অ্যান্ড ইয়েলো কালারের। সো গাইস আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে।